রাত হলেই পাকের পদ্মটা ফোটে, হ্যাঁ, তখন তার সুবাসও ছোটে। সেই গন্ধে কত পোকামাকড় আকুল হয়। সে যে রাতের ফুল, সবাই তাকে চায়। ভদ্র অভদ্র সমাজের পোকাগুলি তাকে খুবলে খুবলে খায়। পুজোতে লাগে না সেই পদ্মটা, কেননা ওটা এখন কেবলই নষ্টা। কে ফেলেছিল তাকে পাকের মধ্যে, সে খবর কেউ নেয় না। আবার দুই পাওয়ালা মাকড়গুলো তাকে ভদ্র সমাজেও থাকতে দেয় না। গন্ধে তার আকুল হয়ে মাকড়গুলো সুখ খোঁজে তার বুকে। নষ্ট পদ্মা গন্ধ বিলায়, ঔষধ যোগায় মা বাবার মুখে। সেই খবর কি কেউ রাখে? বাড়িতে শখের পদ্মগুলি শোভা পায় ফুলদানিতে মহা সুখে। নিজের শখে শোভা পায় ফুলদানির বুকে। সবাই তাকে গ্রহণ করে, কেউ বলে না নষ্টা। সবার মতো সুন্দর জীবন চাই পাকের ওই নষ্ট ফুলটা। রাতের আধারে গুমড়ে মরে, কেউ শোনে না কলঙ্কিনীর কান্নাটা। কার দোষে দেশে পাকে আজ কেন হয়েছে নষ্টা? কেউ কি ভেবে দেখে, ভাবে কি এই সমাজটা? ফুলদানির পদ্মটা নষ্ট হলেও পায় যদি যোগ্য সম্মান, তবে কেন পাকের পদ্মটার হবে এত অপমান? জন্ম তার পাকে বলে সে কি পাকেই রবে? কবে এই সমাজ আর মাকড়গুলি বদলাবে? পাক থেকে যদি কেউ তুলে নেয় বুকে, পাকের পদ্মটারও ইচ্ছে হয় থাকবে সে মহাসুখে। গন্ধ ছাড়া মাকড়গুলি নেবে না কেউ তুলে, গন্ধ নিয়েই দুই পাওয়ালারা তাকেই দেয় পাকেতে ফেলে। দুই পাওয়ালারা চাই যদি তাকে পারে পাক থেকে তুলতে, তবে নষ্ট পদ্মটা পারে পাকের জীবন একবারেই ভুলতে।